নেড়ে ভেজে নিতে হবে। এবার এখানে 100 গ্রাম ছোট ফুল চিংড়ি রয়েছে, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো হলুদ দিয়ে লাল করে ভেজে নিতে হবে। লঙ্কা আপনারা আরো বেশিও দিতে পারেন, ইচ্ছা হলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে এতে শুকনো লঙ্কার স্বাদ অনবদ্য। দেখুন খুব সুন্দর কালার এসেছে, তার মানে এটা রেডি। এবার এটাকে শিলনোড়াতে নামিয়ে নিতে হবে। খুব ভালো করে বেটে নিতে হবে। এবার এটাকে শুকনো কড়াইতেই জাস্ট একটু নেড়ে নিতে হবে, শুকনো হয়ে যাওয়া অবধি। এই রেসিপিটা আমি আমার কাকিমার থেকে শিখেছি, খুব টেস্টি হয় খেতে, গরম ভাতের সঙ্গে জাস্ট, আর কিচ্ছু লাগবে না। তো আজকের মতো চলে যাচ্ছি। আপনার ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।